যদি একটা লেবুকে 30 সেকেন্ড পর্যন্ত আপনি গ্যাসের উপরে রাখেন, তারপর সেটাকে মাঝখান দিয়ে কেটে একটা চামচের মধ্যে তার রসটা নিগড়ে নেন, তারপর তার মধ্যে একটু আদার রস দেন এবং একটু মধু দেন এবং একটু সিন্দুক লবণ তার মধ্যে মিক্স করে সেটাকে ভালো করে ঘেটে সেটা যদি আপনি প্রতিদিন খান, তাহলে কিন্তু আপনার শরীরে যদি কোনো কাশি হয়ে থাকে সেটা কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে, বা আপনার যদি পুরনো কোনো কফ জমা থাকে সেটা কিন্তু আপনার শরীর থেকে বেরিয়ে যাবে এবং আপনি পুরো সুস্থ হয়ে যাবেন। আর এই ভিডিওটা প্রত্যেকের সাথে শেয়ার করে দেবেন এবং আমাকে ফলো করে রাখবেন এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য।